হ্যালো বন্ধুরা, এটা আমি কি গাছ চুরি করতে বসলাম জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো তোমাদের দেখাই কি করলাম, কোথায় গিয়ে করলাম। গিয়েছিলাম মাসি বাড়ি, সেখান থেকে গিয়েছিলাম গঙ্গা স্নানে। আর সেখানে গিয়ে তো আমার শকুনের চোখটা পড়েছে গাছের দিকে। সেখানে গিয়ে থেকে আমার চোখটা খুঁজছিল কোথায় গাছ কোথায় গাছ। তারপরে মূল্যবান রত্ন খুঁজে পেলাম যে এখানে রয়েছে প্রচুর পরিমাণে বেল গাছের চারা। তোমরা শুধু দেখো এখানে রয়েছে। তো রাস্তার ধারে যেহেতু রয়েছে কেউ তো কিছু বলতে পারবে না, তো চটপট আমি নেমে গেলাম সেই গাছটাকে তোলার জন্য। দেখতেই পাচ্ছ পাশের গাছটা তুলতে পারলাম না বলে এই গাছটা তুলে নিলাম। তো আরো একটা গাছ আমি তুলে নিয়েছিলাম, নিচের দিকে আরো গাছ ছিল, দেখো ওই দেখো আমি আরেকটা তুলে নিলাম। এই গাছগুলো যেহেতু বড় আমি একটা ছোট দেখেই নিয়েছিলাম, যেহেতু মধু আছে আমার সাথে, ও একটা নেবে আমি একটা নেবো। তো এই গাছটা অবশ্যই আমি বাড়ি নিয়ে যাব। এই ভিডিওটা এটুকুই, ভালো লাগলে একটা লাইক করো। আজ আসি, টাটা।